ওটা নিস না কেন? কি আনবক্সিং হলো তাহলে? বাড়ি যেতে হবে। আমি ছাড়বো না। আস্তে ভিতরে তারটা থাকতে পারে। হ্যাঁ, তার তো ভিতরে থাকবে। না সুবিধা কর। এই যে সব এই যে মুখ না আসলেই হলো। তা বেটা ছেলের হাত মেয়ে দিলে আরে এই প্লাস্টিকগুলো তো আগে কেটে ছাড়বো দিতে না, ওরা হয়। পাঠাবো তাই। এই ধারে প্লাস্টিকগুলো আছে না দাও না প্লাস্টিক পেন দাঁড়াও এটা সুজা করে কাটলে কি হবে? ও আবার যখন ইউজ করবে না তখন আমার ঢুকাই রাখতে পারবে। হ্যাঁ, হ্যাঁ না করলেই হলো বাক্সটা। প্লাস্টিকগুলো খুললে ওটা তারপর করতে হবে না। অলস করছে তো, দেখছি না। ও আর ঢুকাবে না। সব দিক দিয়ে খুলে ও যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যাবে তখন এটাই করে নিয়ে যাবে। তার আগে খাইয়ে দিই। বাবা সেই লাইট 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 করে দে না গান ডান্স করবে না ও তো ফটো তুলবে, যেসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না একটা কেন? একটা যে থাকে দেখবে কটা থাকে 14টা থাকে। ওর মধ্যে কালার আছে। এর মধ্যে মনে হয় এই দেখি কি কায়দা তুই কি বন্ধ করে দেবো? কালার